আমি সৌরভ। আমি একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য আমার ইউটিউবার আমার ফ্রেন্ড ফলোয়ারদের উদ্দেশ্যে একটু ইনফরমেশন দেওয়ার জন্য, যারা বোর্ড প্রিপেয়ার করে এবং বোর্ড প্রিপেয়ারে অ্যাভেলেবল কাজ করে তাদের জন্য এই ভিডিওটা। Symphony i68 ইউটিউবে চার্জ দিলে আপনি একটাও কাজ পাবেন না যে বোর্ড প্রিপেয়ারের কোনো ইনফরমেশন দেওয়া আছে। তো Symphony এই যে i68 আমি ভার্সন 10 দিয়ে আমি ক্লাসটা করছি, রিপেয়ারটা করছি। এখন আমি ইনফরমেশনটা দেবো এটাই যে আমার i68 যে সেটটা আমি পাইছি সেটাতে আপনার ইউএসবি ডিটেক্ট করে না, সেন্স 11তে জায়গা দাঁড়ায় থাকে Symphony i68। তো এটা অনেকে অনেকভাবে দেখছে এবং EMMC এবং সিপিইউতে হিটও দিছে, বাট সেট রান করতে পারা নাই। তো আমার কাছে কাস্টমার নিয়ে আসার পরে আমি দেখলাম যে আমার সেন্স 11 আছে, ইউএসবি ডিটেক্ট করা নাই, ইউএসবি পায় না, কিন্তু আপনার পাওয়ার সাপ্লাই রিডিং 11তে যায় দাঁড়ায় থাকে। তা আমি EMMC তোলার পরে দেখতেছি যে আমার ইউএসবি পাচ্ছে, তার মানে আমার EMMC হয়তো ফল্ট থাকতে পারে। আমার বোর্ড ওকে আছে, সিপিইউ আইসি ওকে আছে, পাওয়ার আইসি ওকে আছে, যেহেতু আমার ইউএসবি ডিটেক্ট করছে। এরপরে আমি EMMC যখন আমার jtag বক্সে কানেকশন করি বা কানেক্ট করি, তখন দেখি যে আমাদের আমাদের EMMCটা নষ্ট, EMMCটা ফুল নষ্ট, EMMCটা পায় না। এবং এমন একটা EMMC যেটা পার্ট নাম্বার আমি আপনাদেরকে খুব সহজ ভাষায় এবং সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার EMMCটার পার্ট নাম্বার ছিল যেটা আমার i68 সেটের মধ্যে ছিল, সেটা EMMCটা ছিল এরকম H9TQ17AA ETAC। আমি তারপর আরেকটু শিওর হওয়ার জন্য আমি আরেকটু কষ্ট করে দেখি। হ্যাঁ, এটা হলো যে আমাদের EMMC পার্ট নাম্বার। আমি এটা হলো যে আমার পার্ট নাম্বার, একটু ভালো করে দেখার চেষ্টা করেন। এটা হলো যে মূল i68 যে আইসি ছিল, এই আইসির মধ্যে এই পার্ট নাম্বারটা ছিল। আমি কিন্তু আপনাকে বোঝানোর সাথে একটু পুঙ্খানুপুঙ্খভাবে বলার চেষ্টা করতেছি, হয়তো ভিডিওটা 2-1 মিনিট বাড়তে পারে। H9TQ17AA ETAC, এটা হলো যে আমাদের পার্ট নাম্বার। তা আমাদের মাইক্রোফোন ডিবি যেটা আছে, মাইক্রোফোন ডিবিতে আমরা যাওয়ার পরে আমরা একটু এটা ওপেন করার চেষ্টা করব। ইভেন পার্ট নাম্বারটা আমরা এখানে দেব, এন্টার। দেখেন সার্চ ট্যাক্স ইজ নট ফাউন্ড, মানে এই আইসির কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই, এই আইসির কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। সরি, এখানে 17 হবে, এটা 18 ভুলে কপি হয়ে গেছে। এন্টার। এই যে ট্যাক্স ইজ নট ফাউন্ড। তবে আপনি এটা যদি ইয়াতে চার্জ দেন, গুগলে চার্জ দেন, এটা কিন্তু ফুল ইনফরমেশন আপনি গুগলে মানে এই আইসি সম্পর্কে পাবেন। তবে এই আইসির পরিপ্রেক্ষিতে আমরা কোন আইসি লাগাইতে পারি সেটার ইনফরমেশন আমরা পাচ্ছি না, এবং এটা ফুল ডেড হওয়াতে এটার কনফিগারেশনের যে কমেন্টগুলা সেগুলো আমরা খুঁজে পাচ্ছি না। তো এটা আমাকে অনেক কষ্ট করে দেখতে হলো যে একটা করে আমাকে আইডিয়ার উপরে কয়েকটা আইসি লাগানোর পরে আমি আমার সেটটা ওকে করলাম। তো আমি চিন্তা করলাম যে একটু সহজভাবে যদি আমি আপনাদেরকে বুঝাই যদি সেটা যদি আপলোড করি, তাহলে আপনারা খুব সহজে আমার মতো এত কষ্ট করতে হবে না, খুব সহজে আপনারা কাজটা করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের পার্ট নাম্বার। আর আমি একটু দেখাই,
আমি যে আইসিটা এখন এখানে কানেক্ট করছি বা যে আইসিটা লাগাইছি সেটা হলো স্যামসাং। আমি আমার স্ক্রিনশট করা আছে বা আমার এখানে কাজ করছি, কাজের আছে, আমি এখান থেকেও দেখাতে পারি। আমি এখানে যে ইনফরমেশন এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব ইনফরমেশনটা। এই যে এখানে কমেন্টগুলো আছে সবগুলা, রিসেট ফাংশন, তারপর বোর্ড বাস কনফিগারেশন, বোর্ড কনফিগারেশন এগুলো দেওয়া আছে। এই যে বোর্ড কনফিগারেশন, পার্টিশন কনফিগারেশন 0x08 এগুলা সম্পূর্ণ দিয়ে দেব। এবং আমাদের আইসিটা হলো আমার স্যামসাং QE 13MB QE 13MB। এটা হলো যে আমাদের প্রোডাক্ট নেম, এটা হলো যে আমাদের EMMCর প্রোডাক্ট নেম। এটা এই আইসিটা লাগানোর ফলে আমার Symphony i68 এই সেটটা রান করছে এটা। আর এটার আইসিটার পার্ট নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমার সেটে কানেক্ট আছে। আমি সেট থেকে একটু বোর্ডটা খুলে আমি পার্ট নাম্বারটা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা স্যামসাং একটা আইসি KMQE 10013M। এই হলো যে পার্ট নাম্বার। এটা যখন এখানে দিবেন, আমি এটা একটু কপি করে নিই এবং মাইক্রোফোন ডিবিতে যাওয়ার পরে এন্টার করি। এই যে 318 B318 স্যামসাং MCP EMMC নেন। এটা 16 GB রুমের 2 GB র্যাম। হ্যাঁ, হলো BGA হলো যে আপনার 221 BGA একটা আইসি। এবং আমরা এগুলা পাই এই সাইডের এই আইসির পরিপ্রেক্ষিতে আমরা এগুলো লাগাইতে পারি। সো এগুলা না, আমি দেখাতে চাচ্ছি যে আপনাদের এই ডিটেলসটা, এই আইসির ডিটেলসটা, যে এটা স্যামসাং একটা আইসি 16 GB 2 GB র্যামের 221 BGA একটা আইসি। প্রোডাক্ট নেমটা হলো যে এটা, আপনি একটু নোট করে নেবেন, B318 Symphony i68 ক্ষেত্রে এইটা আইসির প্রোডাক্ট নেম হলো যে এটা। এটা কষ্ট করে আপনারা আমার ইউটিউব চলাকালীন বা ভিডিও যদি দেখে থাকেন, যদি কোনো উপকার আসে, এই আইসিটা লাগাইলে হবে। Symphony i68 বোর্ড রিপেয়ারের ক্ষেত্রে এটা লাগাইলে আপনাদের হবে, এটা লাগাইলে হবে B318 ফিটিং করব। আমরা এটার পরিবর্তে আমরা এটা লাগাইলাম। যদি আমাদের এই মাইক্রোফোন ডিবিতে যদি এটা ইনফরমেশনটা যদি থাকতো, তাহলে এই আইসির পরিপ্রেক্ষিতে আমরা কি লাগাইতে পারি সেটা আমরা দেখতে পারতাম। যেহেতু আমার এখানে নাই, সেহেতু আমি এখানে লাগাইতে হলো। বলে রাখা ভালো, এটা কিন্তু SPD CPU অর্থাৎ স্পিড ড্যাম CPU যুক্ত আইসি। এটা স্পিড ড্যাম CPU যুক্ত আইসি হওয়াতে আপনার স্পিড ড্যামের ক্ষেত্রে তেমন একটা সমস্যা করে না। প্রায় আইসি আপনার সাপোর্ট করে, প্রায় আইসি সাপোর্ট করে। আমার জানার মতে 10টার মধ্যে হয়তো 2টা কি 3টা ছাড়া বাকি 7টা আইসি সাপোর্ট করে। তো ওই হিসাবে আমি আইডিয়ার উপরে লাগানোর 2-3টা লাগানোর কারণে প্রথম একটা লাগাইছি, সেটা দিয়ে চালু হয় না, কিন্তু প্লাস নেয়, ফাইল খায়, চালু হয় না। পরবর্তীতে আরেকটা লাগাইলাম, সেটা দিয়ে আমার Symphony হ্যাঙ্গিং লোগো আসছে, বাট প্লাসও খাইছে বা প্লাসও নিয়েছে, কিন্তু রান করে না, হ্যাঙ্গিং লোগো। তৃতীয়তে আরেকটা আইসি, এটা লাগালাম স্যামসাং এর মধ্যে। এটা লাগানোর পরে আমার সেটটা রান করলো এবং এখন চলতেছে ভালো। এই হলো যে বিষয়। আর প্রোডাক্ট নেম হবে যে এটা, স্যামসাং এর প্রোডাক্ট নেম হলো যে QE 13MB QE 13MB। এটা হলো যে প্রোডাক্ট নেম।
এবং আমার রিপেয়ার করার পরে আমি ভার্সন HW2 ভার্সন 10 এ ফাইলটা খাওয়াই। একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে UE13MB, এটা হলো যে আমাদের প্রোডাক্ট নেম। তো বন্ধুরা আজ এতটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন। Symphony i68 একটা কাজ করলাম এবং সেটার ইনফরমেশন দেওয়ার যথাযথ চেষ্টা করলাম। হয়তো এর চাইতে ভালো আরও অনেকে আপনাদের ভালো ইনফরমেশন দিতে পারবে, আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ।